বেচারা ভূমি ফেরত পাবে, দুবেলা দুমুঠো ফুটিয়ে খাবে। চিটিং করেছে নির্ঘাত, বেটার কেড়ে নেব ভাত। মহারাজ, আমি মেনেছি আপনার আদেশ, এবার তুলে নিন আমার উপর করা সব কেস। কি করে বাঁচলে আগে শুনি, তুমি তো নৌকোনা মহাপুরুষ শুনি। মহারাজ, দাঁতে দাঁত চেপে শক্ত করেছি ছাতি, কিছুই ছিল না, বহু দূরে জ্বলছিল গোপাল বাবুর বাড়ির বাতি, সেইটাই ছিল মনের জোর, এক গোলা জ্বলে ছিলাম রাতভর। মহারাজ, বেটা বাতি থেকে নিয়েছে তাপ, এই গোপাল বাবুর সঙ্গে করেছে খাপ। মহারাজ, আমার বাড়ি অনেক দূরে, কি করে তাপ আসবে পুকুরে, দিন গরিবকে ছেড়ে নেবেন না জমি কেড়ে। মন্ত্রীর কথা সত্য, দিলাম মুক্তি, কিন্তু মানলাম না গোপাল তোমার চুক্তি, জমিটা আমার। মহারাজ, হবে না গোপালের বিচার, আলো জ্বালিয়ে করেছে উপকার। হবে হবে, কাল সকাল 9 ঘটিকায় এই রাজার বাটিকায়। সময় মতো পৌঁছে গোপাল, নাহলে পুড়বে তোমার কপাল। জি আজ্ঞে মহারাজ। জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়। কি আনন্দ, আজ গোপালের কেরামতি যাবে ঘুচে, আর পাণ্ডিত্যের অহংকার যাবে মুছে। বেটা এখনো তো এলো না, তবে কি গেল পালিয়ে, দেখি তো গিয়ে। মন্ত্রী, মন্ত্রী, আজ্ঞে মহারাজ। গোপাল কি এসেছে, জলদি পা চালিয়ে। কি আস্পর্ধা, রাজার কথা অমান্য করে লুকিয়ে বসে আছে ঘরে। মন্ত্রী, সৈন্যদল নিয়ে জুড়ে আমার গাড়ি, আমরা সবাই যাব গোপালের বাড়ি। সেই ভালো, গোপালের মুখটা হবে কালো। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ।
আহা! কপাল, এই জন্মে হবে না তোমার খিচুড়ি, তুমি হয়ে যাবে বুড়ি। এত দূরে নাম কখনো লাগে, তোমার কি বুদ্ধি খেয়েছে ছাগে? কেন মহারাজ, যদি আমার বাড়িটা লাগে পুকুরের মাঝে, তবে কি ওইটা আসবে না রান্নার কাজে? বুঝেছি গোপাল, বুঝেছি, তোমার মাথায় বুদ্ধি এত, আর মন্ত্রীর মাথায় গোবর যত। মন্ত্রী, আজ্ঞা মহারাজ। চাষির জমি ফেরত দাও, আর কাল থেকে তুমি বনবাসে যাও। মহারাজ, কপালের কাছে আছে বুদ্ধির অস্ত্র, সবাইকে করে পরাস্ত। কি চাও গোপাল? মহারাজ, আমি চাই রাজ্যের ন্যায় বিচার আর আপনার সুখ্যাতির প্রচার। তা বেশ বেশ, এই নাও একটা হার, বাঁধতে কেশ, এই তোমার উপহার।